আসসালামু আলাইকুম। ফোনটি প্রথমত নেটওয়ার্ক পাচ্ছিল না, তারপর থেকে ফোনটি আর অন হচ্ছিল না। সেটি আমি ব্যাটারি দিয়ে চেক করব, দেখেন অন হচ্ছে না। এরপর আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব, দেখেন রিডিং কি শো করে, রিডিং শো করতেছে 5 পর্যন্ত, কিন্তু ফোনটি চালু হচ্ছে না। এরপর আমি ফোনটিকে স্ক্রিনের প্যানেল উঠিয়ে ফেলবো এবং ক্রিস্টাল, যেহেতু নেটওয়ার্কজনিত প্রবলেমে ফোনটি বন্ধ হয়ে গেছে, সেহেতু আমি আগে ক্রিস্টালটি উঠাবো। ক্রিস্টালটি উঠিয়ে দেখব যে ফোনটি রান হয় কিনা। তারপর আমি যদি ফোনটি রান না হয় তাহলে আমি সিপিইউতে হাত দিব। আপনারা দেখেন আমি ক্রিস্টালটি চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর দেখি ফোনটা রান হয় কিনা। ইনশাআল্লাহ রান হয়ে যাবে। থিনার দিয়ে পরিষ্কার করে নেবেন সার্ভিসিং করার পর। আপনারা দেখেন রিডিং 8, 9, 11, ইনশাআল্লাহ ফোনটি চালু হয়ে গেছে।